আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। চানমুন চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মাইক্রো ওভেনে মাশরুম দিয়ে ছোট মাছ রান্না। সো আমি মাইক্রো ওভেনে ছোটো মাছ রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচা ঝাল কুচি এবং কিছু টমেটো কুচি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি হাফ চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। আপনারা চাইলে এখানে যে কোনো তেল ব্যবহার করতে পারেন, আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন আমি এগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমি এগুলোকে হাত দিয়ে কচলে কচলে মেখে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মাশরুম। এই মাশরুমগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি এখানে মাশরুমগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। দিয়ে দিয়েছি ছোট মাছ। এখন আমি ছোট মাছগুলোকেও সবগুলোর সাথে মিক্স করে নেব। এখন আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে ওভেনে দিয়ে দিব। আমি এখানে একটা মাইক্রো ওভেনের মধ্যে মাছগুলোকে দিয়ে দিয়েছি। এখন আমি এটার পাওয়ার লেভেল দিয়ে দিয়েছি 40। এখন আমি এটাকে 20 মিনিট কুক করে নেব।
সো 20 মিনিট পর আমার গুঁড়া মাছ দিয়ে মাশরুম পুরোপুরি রেডি। সো আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। এটা মাইক্রোওভেনে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।